দর্শক বন্ধু ও খামারি ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম। দর্শক বন্ধুরা, আজকে আমরা আপনাদেরকে দেখাবো মা তার দুই বাচ্চা কেমন দাম আসে, এইরকম একটি ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করছি। চলুন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই? জি আলহামদুলিল্লাহ। ভাইজান, আজকে আমরা আসলাম আপনার কাছে এক মা এবং দুই বাচ্চা, এরকম কোনো গাড়ল আমার বন্ধুদেরকে দেওয়া সম্ভব কিনা? হ্যাঁ সম্ভব। সম্ভব। আচ্ছা ভাইজান, এটার কেমন বয়স? এটা আপনার 6 দাঁতের। 6 দাঁতের। 6 দাঁতের। লেজ দেখুন বন্ধুরা, লেজ দেখুন। আচ্ছা, এগুলোর ওজন কেমন হয়? ওই 32, 34, 35 এর মধ্যে। এর মধ্যে এই যে বাচ্চা, এই বাচ্চা, এই সাইজের বাচ্চা দুইটা দিয়ে দেবেন মায়ের সাথে। দাম নেবেন 18,000। 18,000। তাহলে বাচ্চাগুলোর ওজন আসছে 8-10 কেজি, 6 কেজি, 7 কেজি। 1.5 মাসের ভিতরেই থাকবে। কোনোটা 1 মাস, কোনোটা 1.5 মাস, কোনোটা 15 দিন, এরকম, তাই তো? একই রেট হবে, সর্বোচ্চ 1.5 মাস বয়সের। আচ্ছা হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা দেখুন, যদি আপনাদের দুই বাচ্চা এবং মা গাড়ল নিতে চান তাহলে খামারিকে ফোন করতে পারেন। যদি আমার বন্ধুরা এই মা গাড়ল না নেয়, যদি এরকম বাচ্চা নেই, তাহলে কত মাস বয়স হলে নিতে হবে? 4 থেকে 5 মাস বয়সের। 4 থেকে 5 মাস বয়স। আচ্ছা, এই বাচ্চাগুলো কত মাস বয়স হলে বেচা কেনা হবে? এটা ধরেন এখন 1.5 মাস, এখন 2.5 মাস 3 মাস পরে বেচা কেনা হবে। 2.5 মাস 3 মাস, তখন কেমন দামে বেচা কেনা হবে? তখন আমরা হচ্ছে 6,000, 7,000 টাকা। 6,000, 7,000। এখন তো বেচা কেনা হবে না? না না, এগুলো এখন হবে না। এখন তো দুধ খাই। দুধ খাই, পরিপূর্ণ দুধ খাই। আচ্ছা ঠিক আছে, ছেড়ে দিন। হ্যাঁ দর্শক বন্ধুরা দেখুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম দুই বাচ্চা এবং মা গাড়ল। যদি আপনারা খামারির সাথে এইভাবে নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ দর্শক বন্ধুরা, আবারও একটি মা গাড়ল এবং তার দুই বাচ্চা দেখাচ্ছি, ভালো করে একটু দেখুন। এই যে এই কোয়ালিটির মা গাড়ল, সাথে এই কোয়ালিটির দুইটা বাচ্চা পেয়ে যাবেন। দাম কত পড়বে ভাই? 18,000। 18,000 টাকা। এর থেকে বেশি বয়সের বাচ্চা নিলে 18 থেকে বেশি দাম পড়বে, একটু বেশি পড়বে। আচ্ছা, তাহলে এই বাচ্চাগুলো কেমন বয়স? এগুলো আপনার এই 1.5 মাস বয়স। 1.5 মাস বয়স। আর এই মায়ের বয়স কত? এটা আপনার হচ্ছে 4 দাঁত। 4 দাঁত। মায়ের লেজ হাঁটু সেম সেম আর কি। হাঁটু সেম সেম। এগুলো ওজন কত আসবে? ওজন আপনার 35 কেজি আসবে। 35 কেজি। আর এই বাচ্চাগুলোর বয়স কত? এগুলো আপনার ওই 1.5 মাস বয়স। 1.5 মাস বয়স। ওজন কতটুকু হবে? ওজন আপনার ওই 8-10 কেজি। 8 থেকে 10 কেজি। আচ্ছা আচ্ছা, 8 থেকে 10 কেজি। আর এই হলো মা। জি। মায়ের ওজন কত হবে? 35 কেজি। 35 কেজি। 18,000 টাকা। জি। আচ্ছা, বাচ্চা যদি না নেই, শুধু মা নেই, এটা তখন আপনার 14,000 টাকা। 14,000। জি। 14, তাহলে 2,000, এর দাম 2,000। জি। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ছেড়ে দেন। এই যে মা, এই যে মা, আবার এই দুই বাচ্চা। এই দুই বাচ্চা। তাহলে এই কোয়ালিটির মা এবং সাথে এরকম দুটো বাচ্চা, জি, ওই একই দাম। 18,000 টাকা। আচ্ছা দেখুন দর্শক বন্ধুরা, গাড়লগুলো একটু সুন্দরভাবে দেখুন, আর লেজের সাইজটা দেখুন। এই দেখুন, দেখেন সব হাঁটু বরাবর আর কি। হাঁটু বরাবর। আর এই যে বাচ্চা, বাচ্চাগুলো বয়স কত? ওই 25 দিন 1 মাস। 25 দিন 1 মাস। জি। আচ্ছা, কেমন বয়সের বাচ্চাগুলো আমার বন্ধুরা পাবে? এখন দেখেন, হয়তো কালকে চলে এসেছে, সেই ক্ষেত্রে হয়তো 10 দিন 15 দিনের বাচ্চা যেগুলো থাকবে সেগুলো নিতে হবে, ডবল যেহেতু বাচ্চা নিবে। আবার কোনোগুলো হয়তো দেখলে 1 মাস 1.5 মাস বয়সের বাচ্চাও পাবে। সর্বোচ্চ কত মাস বয়স পর্যন্ত বাচ্চাগুলো পাবে? ওই 1.5 মাস বয়সের পাবে। 1.5 মাস। জি। ওর ঊর্ধ্বে বাচ্চা দেবেন না? আসলে দিয়া দিই বলতে কি, আসলে দাম একটু বেশি পড়বে। একটু বেশি পড়বে। ও আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা ঠিক আছে, এটা ছেড়ে দেন, আমরা আরও দেখতে চাই। জি। দর্শক বন্ধুরা সাথেই থাকবেন। এই মা এবং দুই বাচ্চা, আমি কেমন বয়সের মা পাবো আপনার কাছ থেকে? দেখেন 4 দাঁত আর 6 দাঁত। 4 দাঁতের পাবো আর 6 দাঁতের পাবো। এদের দুইটা করে বাচ্চা হবে। জি। যদি আমার বন্ধুরা 20টি 30টি মা গাড়ল নিতে চাই এবং তার সাথে দুটো করে বাচ্চা নিতে চাই, হ্যাঁ দেওয়া যাবে। মনে করেন 25টা মা গাড়ল নেবে আর 50টি বাচ্চা নেবে, দেওয়া যাবে ইনশাআল্লাহ। যাবে। আচ্ছা, কোন কোয়ালিটির মাগুলো আমার বন্ধুরা পাবে? এই যে এই কোয়ালিটির গুলো। এই কোয়ালিটির গুলো। আচ্ছা, এগুলো কি জাতের? এগুলো আপনার হাই ক্রসেরই আর কি। হাই ক্রস। আচ্ছা আচ্ছা। এটা লেজ একটু খাটো হয়ে গেছে, কিন্তু বডিটা দেখেন কত সুন্দর। আচ্ছা, লেজ খাটো না হলে তো দুটো বাচ্চা হবে না? হবে না। আচ্ছা, আর বাচ্চাগুলো? এই যে দুই বাচ্চা দেখেন, বাচ্চাগুলো লেজ দেখেন খুব সুন্দর। হ্যাঁ, বাচ্চাগুলো বয়স কত হলো? বাচ্চাগুলো আপনার ওই 20 দিন 25 দিন বয়স। 20-25 দিন। জি। তাহলে আচ্ছা, এরকম বাচ্চা আর এরকম মা কেমন দাম আসবে? এটা আপনার চ্যানেলের খাতিরে শুধুমাত্র 18,000 টাকা।
18,000। জি। তাহলে এই কোয়ালিটির মা গাড়ল আর ওই কোয়ালিটি দুটো বাচ্চা হ্যাঁ দেবেন 18,000 টাকা। জি। আচ্ছা, আমরা আরো দেখতে চাই। আচ্ছা, দেখাবো ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আমরা একটা স্যাম্পল হিসাবে দেখতে চাই। আচ্ছা, এটাই আমরা ধরে দেখাই। এটা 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 সব এই কোয়ালিটির মালগুলো হবে, 2টা করে বাচ্চা। মানে এই কোয়ালিটির মা গাড়ল সবসময় 2টা করে বাচ্চা দেবে। আচ্ছা, এদের লেজের আকারটি এইরকম হবে? জি, এইরকম হবে, মানে হাঁটু বরাবর হবে। জি, এই পর্যন্ত। জি। আচ্ছা, 2 দাঁত এবং 4 দাঁত বয়স হবে না 4 দাঁত এবং 6 দাঁত হবে? 4 দাঁত থেকে 6 দাঁত। 4 থেকে 6 দাঁত বয়সের মা গাড়ল। ওজনটা পাবো আমি 32, 34, 35 এই ভেতরে, এর ভিতরে। আচ্ছা আচ্ছা। যদি আমার বন্ধুরা বাচ্চা না নিয়ে শুধু এই কোয়ালিটির মা নিতে চাই, সেক্ষেত্রে কেমন দাম পড়বে? 14,000 টাকা। 14,000। তাহলে আমার বন্ধুরা বাচ্চা পাচ্ছে মাত্র 4,000 টাকায়। 4,000 টাকায় 2টা বাচ্চা পেয়ে যাচ্ছে। জি। আচ্ছা, মায়ের লেজ যদি আরেকটু বড় হয় তাহলে কি দুটো করে বাচ্চা দেয়? ওটা আপনার বয়স বেশি হলে। ওগুলো অ্যাকুরেট ভাবে দেওয়া সম্ভব না। আসেন আমরা খামারি ভাইয়ের সাথে কথা বলি। তাহলে আমার বন্ধুরা যদি মায়ের সাথে 2টা করে বাচ্চা নিতে চায়, সেক্ষেত্রে অনায়াসে দেওয়া সম্ভব। দাম নেবেন 18,000 টাকা। 2টো করে বাচ্চা দেয় এমন মা গাড়লগুলো দেখতে অনেকটা ক্রসের মতো। জি। লেজ হাঁটু বরাবর হবে। জি। ঠিক আছে, এটা ছেড়ে দেন। তাহলে আমার বন্ধুরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে? ফোন নাম্বার আছে। আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এমন একটি নাম্বার দেন। 01923105930। আচ্ছা ভাইজান, আপনাকে অনেক ধন্যবাদ। আমার বন্ধুরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তাহলে অবশ্যই তাদেরকে ভিডিও করে দেখিয়ে দাম দর করে দেওয়ার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখালাম যে 2 বাচ্চা এবং মা গাড়ল কত দাম পড়বে, কেমন বয়সের পাবেন, কেমন ওজনের পাবেন, সব কিছু জানলাম খামারি হেবুল ইসলামের কাছ থেকে। যদি আপনারা চান অবশ্যই খামারির সাথে যোগাযোগ করতে পারেন। আর কথা বাড়াতে চাই না, ভালো থাকবেন, সুন্দর থাকবেন।